5F3 একটি মডেল, আপনি ইনভার্টার টেকনোলজি 5 স্টার রেটিং দেখেন, 5 স্টার রেটিং দেখেন। এই সেটটি হলো ডিপ অংশ, এই সেটটি হলো ডিপ অংশ, আপনার 5টা স্ল্যাব আছে দেখেন, নরমাল সাইজ। এটা কত লিটারের হবে ভাই এটা? হ্যাঁ এটা 563 লিটার ভাই। এখানে আবার টাচ সিস্টেম, ডিসপ্লে সিস্টেমের ব্যবস্থা আছে। সেটা নিউ একটি মডেল আছে, নিউ একটি কালার দেখেন আপনার, এটা হলো 2B3 GDSS মডেল। হাতলটা ধরার সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর। যে ফ্রিজটিতে 100% কভার কন্ডিশনার ব্যবহৃত হয়েছে, হয়নি, প্রমাণিত হলে 1 লক্ষ টাকা পুরস্কার। অনেক ভিতরে যেমন গভীর, পাশে কিন্তু অনেক বড় দেখেন। ভিতরের সাইজটা আপনি 50-50 ফুল 50-50 একটা ফ্রিজ দেখেন, আপনি অনেক কিছু রাখতে পারবেন। এটার ডোরের ভিতরে অনেক কিছু রাখা যাবে। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 ইয়ার্স, আফটার সেল সার্ভিস 5 বছর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে ওয়ালটন ফ্রিজ নিয়ে কথা বলবো। অনেকেই বলেন যে ভাই ওয়ালটন ফ্রিজ আবার কি দেখার আছে, তো আমরা কিন্তু আজকে ধামাকা অফার নিয়ে চলে আসলাম। আবারও হচ্ছে ইলেকট্রনিক্স বাজার, তাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে উত্তরা এরিয়ায়, উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড থেকে আপনার, এটা হচ্ছে চালাবন চৈতি গার্মেন্টস, ঠিক উল্টা পাশে মানে আপনারা উত্তরা আজমপুর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড আসবেন, বাস স্ট্যান্ডের ঠিক উল্টা পাশে এসে রিকশাওয়ালাকে বললেই হবে যে ভাই আমরা, বা অটোতে আপনারা চলে আসতে পারেন। জাস্ট সীমিত ভাড়া নিবে 10 থেকে 15 টাকা, আপনারা চলে আসতে পারেন। সপ্তাহে 7 দিনে খোলা আছে, সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত। এবং এখানে কিন্তু চলছে 20%, মানে আপনার 1-2% না, 20% ডিসকাউন্টে আপনারা ওয়ালটনের সকল ফ্রিজগুলো পাবেন। সাথে কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারিটা ফ্রি থাকছে। মানে আগে আপনি জাস্ট 1000 টাকা দিবেন, দেন কিন্তু কন্ডিশনের মাধ্যমে তাদের লোকে কিন্তু আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবে, সেখান থেকে আপনারা বাকি টাকা দিয়ে দিতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু আজকে পারভেজ ভাই আছে, আমরা রয়েছি ইলেকট্রনিক্স বাজারে। তো ধামাকা অফার থাকবে ওয়ালটনের ফ্রিজে। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে পারভেজ ভাই। পারভেজ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা ফ্রিজে আবারও কি 20% ডিসকাউন্ট দিচ্ছেন? জি ভাই, ডিসকাউন্ট দিচ্ছি আমরা। এখনো ডিসকাউন্ট ফুল চলতি মাসটা আমাদের ডিসকাউন্ট অফারটা থাকবে। আচ্ছা। আর এই ডিসকাউন্টের পাশাপাশি আরো একটা ডিসকাউন্ট মনে হয় আপনারা দিচ্ছেন? জি আচ্ছা, সেটা মানে সারা বাংলাদেশেই কি? সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আচ্ছা, মানে এই 20% ডিসকাউন্টের পরেই আবার কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন। আচ্ছা, ডেলিভারির জন্য আলাদা কোনো খরচ নেই, আলাদা কোনো চার্জ নাই। আচ্ছা, আপনাদের ধরেন ফ্রিজ নেওয়ার সিস্টেমটা কি ভাই? ধরেন একটা 20,000 টাকার আমি একটা ফ্রিজ নিতে চাই, আগে জাস্ট আপনাদেরকে কত টাকা দেওয়া লাগে? আমাদের প্রথম 1000 টাকা আপনি দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্ম করার পরে আমরা প্রোডাক্টটা যখন পৌঁছে দিব, পৌঁছে দেওয়ার পরে কিন্তু আপনার বাকি টাকাটা দিয়ে দিবেন। মানে আপনার ওই লোক যখন যাবে তার কাছে বাকি টাকা দিয়ে দিবে। আগে জাস্ট 1000 টাকা দিলে আগে 1000 টাকা দিয়ে দিবে। আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফ্রিজ দিয়ে ভাই আমাদেরকে? আমরা ছোট থেকে বড় পর্যন্ত সবই দেখাবো ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন। আচ্ছা, আমরা ডাবল ডোর দেখাবো এবং কি সব ধরনের সাইজই দেখাবো। আচ্ছা, আজকে ছোট কোনটা দিয়ে শুরু করবেন? ছোট আমরা 850 দিয়ে শুরু করলাম। 850, আচ্ছা 850 দিয়ে শুরু করলাম। আপনি এটা 1B6 মডেল, GDS মডেল। এটা দেখাচ্ছি, আমি খুলে দেখাচ্ছি। এটা ডিপ হচ্ছে উপরে, হ্যাঁ উপরের সাইডটা হলো ডিপ আর নিচের সাইডটা হলো নরমাল। হ্যাঁ আচ্ছা, ওকে। এটা কোম্পানির প্রাইস কত রাখছেন? এটা কোম্পানির প্রাইস হলো আপনার 22,890 টাকা, কিন্তু আমরা কিন্তু 22,890 টাকা রাখতেছি না, আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি 4,578 টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু দাম পড়তেছে 18,312 টাকা। 18,312 টাকা। 22,000 টাকার একটা ফ্রিজ 18,312 টাকা। অনেক বেসেলার বাইরে আছে, অনেকে মনে করেন যে আপনার দেখা যাচ্ছে নতুন বিয়ে করছে, হ্যাঁ তাদের জন্য স্ত্রী দুইজন থাকে। জি আচ্ছা, তাদের ছোটখাটো ফ্যামিলির জন্য কিন্তু একটা অনেক সুন্দর একটা ফ্রিজ, অনেক সুন্দর একটা ফ্রিজ। তো এটাও দেখতে পারেন। এটার কি আর কালার আছে ভাইয়া? হ্যাঁ, এটা অনেক কালার, আরো 3-4টা কালার আছে। লাগলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট আমরা দেখবো এপাশে, এটা হলো 3A2 GDEL একটি মডেল। 3A2 আমি ভিতরের অংশটা দেখাচ্ছি দেখেন। আচ্ছা, ওকে। এটা হলো কি আপনার ডিপ অংশ, এটা হলো নরমাল অংশ। জি আচ্ছা, ওকে। এটাও আপনারা দেখতে পারেন। এটার কোম্পানি প্রাইস কত আর আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন কত? এটা কোম্পানির প্রাইস 28,390 টাকা। 28,390 টাকা। 28,390 টাকা। এটা কিন্তু আপনার 5,678 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 5,678 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর নগদ দাম পাচ্ছেন কিন্তু 22,712 টাকা। আচ্ছা, মানে 28,390 টাকা মূল প্রাইস, ডিসকাউন্ট দেওয়ার পর 22,712 টাকা। জি আচ্ছা, এর ভিতরে কিন্তু আমি কালার দিতে পারবো, আরো কয়েকটা কালার আছে। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করে নিতে পারবেন। এমনকি আমার কালার
সাইজ সব ছবি দেখে নিতে পারবেন, সমস্যা আচ্ছা আচ্ছা ওকে। এরপরে আমরা ফুলের ভেতরে এটাও কিন্তু আপনি 3A2, এটাও আপনার 28390 টাকা, এন্ড ডিসকাউন্ট দিয়ে কিন্তু 22712 টাকা। এটা আর এটা সেম, মানে দেখা যাচ্ছে ফ্রিজ জাস্ট কালার আলাদা। ওকে, এটাও 22712। আপনি দেখেন এই যে ডিপ অংশ উপরে দুইটা স্ল্যাব আছে, এটা কি 50-50 হবে? পুরো 50-50, পুরো 50-50। আচ্ছা, মানে ডিপ যতটুকু হবে নরমালও কিন্তু ততটুকুই হবে। উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। আচ্ছা ওকে, এটাও আপনারা দেখেন ভেতরে আবার হচ্ছে আপনার ফ্রুটস ভেজিটেবলের জন্য আলাদা ব্রাস্কেট দেয়া আছে। আর প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু গ্যারান্টি কার্ড আছে, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 12 বছর গ্যারান্টি। 12 বছরের কম্প্রেসার, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি 12 বছর গ্যারান্টি পেয়ে যাবেন। আচ্ছা, আর অনেকে বলে ভাই আপনারা এত কমে দিচ্ছেন, এগুলো কি দেখা যাচ্ছে পুরান ফ্রিজ কিনা নাকি নতুন ফ্রিজ? এটার ব্যাপারে যদি একটু বলতেন। এটা ভাই আপনি তো নিজেই দেখতেছেন, আপনি বলে দেন, সমস্যা নাই। আর কিন্তু প্রত্যেকটা ফ্রিজে আমাদের নতুন আর শোরুমের কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডটা একটু দেখাই দিবেন ভাই, আমরা একটু দেখাই দিই। সবগুলো ফ্রিজের সাথে কিন্তু ভিতরে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কিন্তু এভাবে কোম্পানির অথরাইজ যে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে এবং হচ্ছে কম্প্রেসর ওয়ারেন্টি 12 বছরের সবকিছু কিন্তু এখানে দেওয়া থাকবে। আচ্ছা, আমরা এই ওয়ারেন্টি দেখেন, এই যে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডটা। আচ্ছা আচ্ছা, এই যে আপনার 12 বছর কম্প্রেসর গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 ইয়ার্স, আফটার সেল সার্ভিস 5 বছর। সারা বাংলাদেশে ওয়ালটনের ফ্রিজে সিস্টেম, এটা কিন্তু একই সিস্টেম, এটা কিন্তু আলাদা কোনো কিছু না। আপনার সব ফ্রিজে কিন্তু 12 বছর কম্প্রেসর গ্যারান্টি আর 5 বছর আফটার সেল সার্ভিস, আপনি সবকিছু পার্টস হলে 4 বছর সব পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা ওকে, এগুলো আপনারা নিতে পারবেন। ওকে ভাই, আমরা এর পরের ফ্রিজটায় চলে যাব। পরে দেখা যাচ্ছে যে ফ্রিজটা আছে সেটা আমরা একটু দেখব। আচ্ছা, এই পাশে পরে আমরা দেখাচ্ছি একটা নিউ একটা মডেল আছে, নিউ একটা কালার। দেখেন আপনার এটা লাগে 2B3 GDS মডেল। আচ্ছা আচ্ছা, এটা দেখেন সামনের হাতলটা ধরার সিস্টেমটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, স্মার্ট কিন্তু। আচ্ছা আচ্ছা, দেখেন আমি ভিতরটা দেখাচ্ছি। আপনার ভিতরটা কিন্তু ডিপ অংশ, নিচেরটা কিন্তু নরমাল অংশ। এটা ডিপ অংশ, ডিপ অংশের ভিতরে কিন্তু লাইট আছে, এলইডি লাইট ব্যবহার করছে এটা। লাইট আছে, আবার আপনি কি নরমাল অংশ কিন্তু লাইট ব্যবহার করা আছে, এটা তো আগে লাইট আছে। জি, কিন্তু ডিপ লাইট নতুন একটা আপডেট সিস্টেম করছে, এটা ডিপের লাইট, ডিপের ভিতরেও লাইট পাবে। আচ্ছা ওকে, বাইরের লুকিংটা দেখাই। এটা আপনারা দেখছেন, এটার প্রাইস কত রাখছেন ভাই? এটার প্রাইসটা হলো কি আপনার কোম্পানির প্রাইস 30,590 টাকা, তো আমরা 30,590 টাকা কিন্তু রাখতেছি। আমরা কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট রাখছি, ডিসকাউন্ট 6,118 টাকা কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। ডিসকাউন্ট দিয়ে কিন্তু আসছে 24,474 টাকা, 72 টাকা। আর আমরা 472, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি তো আছে। এই প্রাইসের ভিতরে কিন্তু আবার সারা বাংলাদেশে আপনারা ফ্রি হোম ডেলিভারি পাবেন। আচ্ছা ওকে, এরপরে আমরা আরো একটা এরপরে দেখাচ্ছি আপনার 1F3 GDL একটি মডেল, 1F3। আচ্ছা, 1F3 আপনি দেখেন, আপনার এই ফ্রিজটা দেখাচ্ছি আমি 50-50, পুরো 50-50। আচ্ছা আচ্ছা ওকে, এটাও কিন্তু 50-50 হবে। এই হচ্ছে ডিপ আর এই হচ্ছে নিচে হচ্ছে নরমাল। তো এটাও আপনারা দেখতে পারেন। এটার প্রাইসটা কত রাখছেন ভাই? হ্যাঁ, এটার প্রাইসটা হলো আপনার 25,790 টাকা। আচ্ছা, 25,790 টাকা আমরা কিন্তু নিচ্ছি না কোম্পানির প্রাইসের থেকে। আপনার ওয়েবসাইটে যে অনেকে বলতে পারেন যে ভাই আসলে কি আপনারা কি দাম বেশি লেখা কি আপনারা কি ডিসকাউন্ট দিচ্ছেন, কিন্তু না, আসলে কোম্পানির যে ওয়েবসাইট থাকবে অথবা কোম্পানির যে শোরুমে যে প্রাইস থাকবে, আপনার ওই প্রাইসের থেকে 20% ডিসকাউন্ট পাবেন। 20% ডিসকাউন্ট আপনারা পাবেন। ওকে, আচ্ছা, এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 20,632 টাকা। 20,632 টাকা এটা কোম্পানির প্রাইস। আর প্রত্যেকটা মডেল নাম্বার কিন্তু লেখা আছে এবং কি কম্প্রেসর গ্যারান্টি এই জায়গায় কিন্তু লেখা আছে। আচ্ছা আচ্ছা, এবং হচ্ছে ওয়ালটনের ফ্রিজে কিন্তু আলাদা স্টেবিলাইজার লাগে না। হ্যাঁ, আর 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে, এনার্জি রেটিং দেওয়া আছে। ওকে, এরপরে আমরা আরো একটা গ্লাস ডোরে দেখব। পরে আমরা এটা দেখেছি 2B0 GDL একটি মডেল, 2B0। এটা হলো আপনার এমআরপি রেট হলো 29,290 টাকা। আমি ভিতরের অংশটা দেখাচ্ছি আগে আপনাদেরকে। অনেকে আছে যে ভাই আমার ডিপ অংশটা ছোট দরকার, এটা 64 নরমাল একটু, হ্যাঁ নরমাল একটু বড় দরকার, তো তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা, এটা নরমালটা অনেক হবে, হেল্পফুল হবে। একটু ছোট এটা আপনারা দেখছেন, সেক্ষেত্রে এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া? এটার প্রাইসটা রাখছি আমরা 23,432 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দেওয়ার পর 23,858 টাকা কিন্তু ডিসকাউন্ট, আর সাথে সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি। ফ্রি হোম ডেলিভারি। ওকে, এই পাশে আরো একটা ফ্রিজ দেখছিলাম আমরা, এটাও দেখছিলেন। এটাও কিন্তু খুবই চমৎকার, গ্লাস ডোরের ভিতরে হবে এগুলো। এটাও আপনারা দেখতে পারেন। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া? হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার এটা কিন্তু 3X একটি মডেল, 3X7। তো এটা নগদ সার হলে 7,058 টাকা। আমরা কিন্তু এমআরপি রেট হলে 35,290 টাকা, কোম্পানির প্রাইস 35,290 টাকা, যাতে ডিসকাউন্ট দিয়ে 28,232 টাকা আমরা 28,232 টাকা। হ্যাঁ, বিশাল বড় টিপিস দেখেন আপনারা, অনেক অনেক চড়া, কিন্তু পাশে কিন্তু অনেক বড়, দেখেন কিন্তু অনেক বড় জায়গা, অনেক বড়, অনেক ভিতরে যেমন গভীর, পাশে কিন্তু অনেক বড়। দেখেন ভিতরের সাইজটা আপনি 50-50, ফুল 50-50 একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাও দেখতে পারেন যারা একটু বড় চান। আচ্ছা ওকে, এরপরে আপনি দেখেন 3X7 এর ভিতরে আরেকটি মডেল, 3X এটা হলো GDS। এটা GDS মডেল হওয়ার কারণে এই যে এই জায়গাটা যে গেটআপটা, এই গেটআপটার কারণে এটা GDS। আচ্ছা, এটা ভিতরে সিস্টেম সেম। হ্যাঁ,
আচ্ছা ওকে, তো এগুলো দেখছেন, এগুলো এটা কত লিটারের হবে ভাই মূলত? এটা হলে কি আপনার এই যে লিটার লেখা আছে এই জায়গায় আপনার 307 লিটার। 307 লিটার, এটা হচ্ছে 307 লিটারের হবে। 307 লিটার। আর আপনার এই দেখেন আপনি এই যে প্রত্যেকটা কিন্তু 100% কপারের লেখা আছে, কপার কন্ডেন্সার 100% কপার কন্ডিশনার ব্যবহার করতে হয়েছে। আবার লেখা আছে যে ফ্রিজটিতে 100% কপার কন্ডিশনার ব্যবহৃত হয়েছে হয়নি, প্রমাণিত হলে 1 লক্ষ টাকা পুরস্কার। 1 লক্ষ টাকা পুরস্কার আছে। ওকে, এটাও আপনারা দেখতে পারেন। সেক্ষেত্রে এটার কোম্পানি প্রাইস হচ্ছে 36,490 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে রাখছেন হচ্ছে 7,298 টাকা, ছাড় দিয়ে কিন্তু আমরা রাখতেছি 29,192 টাকা। 29,192 টাকা 20% ডিসকাউন্ট দেওয়ার পর, সাথে আবার কিন্তু ডেলিভারি সারা বাংলাদেশেই ফ্রি ফ্রি আপনারা পাচ্ছেন। এই দেখেন আমরা ভিতরের অংশটা দেখাচ্ছি, দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা দেখেন। আমরা পরে এটার কিন্তু আপনি ডিবের ভিতরে কিন্তু 2টা পকেট আছে দেখেন, আর নরমালে 3টা পকেট আছে। এটাও আপনারা দেখতে পারেন যাদের যেটা পছন্দ হয়। ওকে, আমরা নেক্সট ফ্রিজে চলে যাব। এই পাশে আরো একটা ফ্রিজ, পরে আপনারা এই যে দেখতেছেন আরটা 3X7, এটা কিন্তু আমরা দেখাইছি, এটা আরেকটা কালার। আচ্ছা, এটার কোম্পানি প্রাইস 35,290 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 28,232 টাকা। 28,232 টাকা ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা এরপরে আমরা আরো একটা ফ্রিজ দেখাই। এটা হচ্ছে 316 লিটার। হ্যাঁ 316 লিটার। আচ্ছা 316 লিটার এটি ফ্রিজ আপনারা দেখাচ্ছি আমরা, দেখেন। আচ্ছা এটা দেখেন, এটার ভেতরের স্পেসটা হচ্ছে কিন্তু এটা অনেক বড়। এই যে উপরেটা কিন্তু ডিপ অংশ, উপরেটা ডিপ অংশ, আর নিচেরটা হইলো কি আপনার নরমাল অংশ। হ্যাঁ, ডিপে কিন্তু দেখেন আপনার পকেট আছে 2টা, আর নরমালে কিন্তু আপনার পকেট আছে 4টা। ওকে, আর পিছন দিকে কিন্তু এটা গভীর বেশি, পিছন দিকে অনেক গভীরতা বেশি, জি জায়গা বেশি। এটা ডিসকাউন্ট প্রাইস কত রাখছেন ভাই? এটার কোম্পানির প্রাইস হলো 34,490 টাকা, আমরা কিন্তু 6,898 টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু রাখতেছি মাত্র 27,592 টাকা। 27,500, আর সাথে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আচ্ছা, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আচ্ছা, এই পাশে আরো একটা ফ্রিজ দেখছি আমরা, এটাও আপনারা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে এটা মডেলের 3A2 GDEL একটি মডেল। এটা হলো আপনার গ্লুজ ভলিউম আপনার, এটা হলো লিটার হলো 312 লিটার। 312 লিটার এর ফ্রিজ আপনারা দেখেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে 312 লিটারের ফ্রিজটা আমি দেখাই। এটার ভিতর দিয়ে কিন্তু অনেক গভীর, দেন অনেক চড়া জায়গা। এটা আপনার ডিপ অংশ দিয়ে 3টা পকেট আছে, আর নরমাল অংশে 3টা পকেট। ঠিক আছে, দেখেন আপনি অনেক কিছু রাখতে পারেন, এটার ডোরের ভিতরে অনেক কিছু রাখা যাবে। এটার ডিসকাউন্ট প্রাইস কত রাখছেন ভাই? আমরা একটু প্রাইসটা বলে দিবেন এটার। হ্যাঁ, এটার কোম্পানির প্রাইস হলো 36,290 টাকা। 36,290 টাকাতে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে কিন্তু 7,258 টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু দাম থাকতেছে 29,032 টাকা। 29,032 টাকা হলে 29,032 টাকায় কিন্তু এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা নেক্সট চলে যাব। এই পাশে আরো একটা ফ্রিজ দেখাবো। নেক্সট দেখতেছেন আপনারা অনেকে আছে ডয়ার ফ্রিজ পছন্দ করেন, যে আমি ডয়ার সারা ফ্রিজ নিব না, ডয়ার ওয়ালা ফ্রিজ দরকার। 309 লিটার এটা। হ্যাঁ 309 লিটার। তা 309 লিটার ফ্রিজটা আমরা দেখাচ্ছি, দেখেন আপনাদের দ্বারা। এটা দেখা যাচ্ছে উপরে হচ্ছে আপনার, এটা হচ্ছে ডিপ, উপরেটা নরমাল অংশ। এটা উপরে নরমাল, উপরেটা নরমাল অংশ। এটা কিন্তু অনেক একটা গর্জিয়াস একটা ডিজাইন করছে, দেখেন আপনার এইটার। আচ্ছা, এখানে আলাদা একটা দেখা যাচ্ছে সবজি টবজি রাখার জন্য আপনার এখানে আলাদা ডয়ার আছে, সবজি ডয়ার আছে। তারপরে আপনার পকেট আছে 3টা, এবং কি আপনি দেখেন আপনার অনেক বড় বড় জায়গা আছে। এটা হচ্ছে ডিপ আর নরমাল দেখা যাচ্ছে। আর এই যে আপনার দেখেন আপনার ডিপে কিন্তু 3টা ডয়ার আছে। আচ্ছা, ডিপে 3টা ডয়ার আছে, ডিপে আলাদা আলাদা ডয়ার আছে। 3টা ডয়ার আছে, 3টা ডয়ারের সাথে কিন্তু এটা উপরে একটা আলাদা ট্রে আছে। আচ্ছা, আলাদা একটা ট্রে আছে। ওকে, আইস ট্রে এটা বলে। এটা আপনারা দেখছেন খুবই চমৎকার। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 29,280 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। কোম্পানির প্রাইস কিন্তু 36,600 টাকা, কিন্তু আমরা কিন্তু 7,320 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। ওকে, আমরা নেক্সট এই পাশে আরো একটা ফ্রিজ দেখবো। এটা কিন্তু 2E0 GDEL একটি মডেল। এটা কিন্তু অনেকেই পছন্দ করে, মনে করেন মিডিয়াম একটা সাইজ। আপনি দেখেন 14 সিফট একটা ফ্রিজ। আপনার ডিপটা দেখেন, ডিপ আর নরমাল কিন্তু পুরো 50-50। এটা 50-50, এটা লাগে উপরেটা লাগে ডিপ অংশ, নিচেটা হলো নরমাল অংশ, পুরো 50-50। 250 লিটার একটি ফ্রিজ। এটার প্রাইস কত রাখছেন ডিসকাউন্ট প্রাইস? এটার প্রাইস হলো কি আপনার কোম্পানির প্রাইস 31,990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 25,592 টাকা। 25,592 টাকা। 25,592 টাকা। আচ্ছা, যারা একটু সিম্পলের ভেতরে চান, যে আমার এত গ্লাস ডোরের ভেতরে ভুগিযুগি ভালো লাগে না, আমি একবার সিম্পল চাবো, তাদের জন্য কিন্তু এই অ্যাশ কালারের ফ্রিজটা। অ্যাশ কালার ফ্রিজটা আপনার এটা কিন্তু কোম্পানির প্রাইস 30,990 টাকা, আমরা কিন্তু 30,990 টাকা রাখতেছি না, মাত্র 24,792 টাকা এই ফ্রিজটা দিচ্ছি। দেখেন আপনার ভিতরটা অংশ দেখাচ্ছি আমি। দেখেন এটা হলো ডিপ অংশ, আর নিচেরটা হলো নরমাল অংশ। আপনার নরমাল অংশ দেখেন, এই যে জায়গায় ডিম ট্রে মের সবকিছু দেওয়া আছে, এমনকি আপনি রাখতে পারবেন সবকিছু। আচ্ছা, ওকে, এটাও আপনারা দেখতে পারেন। আর নিচে সবজি ডয়ার আছে, এটার ডিসকাউন্ট প্রাইস কত রাখছেন ভাইয়া? হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস হলো মাত্র 24,792 টাকা। 24,792 টাকা আপনারা পাবেন। ওকে, পরে আরেকটা দেখতে পারতেছেন 3B0 GDEN একটি মডেল। আচ্ছা, GDEN মডেল। আপনার এটা কোম্পানির প্রাইস হলো 37,400 টাকা, আমরা কিন্তু ডিসকাউন্ট রাখছি 7,480 টাকা। 7,480 তো এটার ফ্রিজটার দাম রাখতেছি মাত্র 29,920 টাকা। এটা কিন্তু আপনার
341 লিটার একটি ফ্রিজ। আচ্ছা 341 লিটার একটা ফ্রিজ, এটাও আপনারা দেখতে পারেন, যাদের যেটা পছন্দ হয় আপনারা কালেক্ট করতে পারেন। এই দেখেন আপনার এই যে এটা ডিপ অংশ আর এটা নরমাল অংশ। আচ্ছা ওকে, তো এটা হচ্ছে এই যে ডিপ আর এটা হচ্ছে নরমাল, নিচেরটা নরমাল অংশ উপরে ডিপ অংশ। সেক্ষেত্রে এটাও আপনারা দেখতে পারেন সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকছে আর ডিসকাউন্ট প্রাইস 29,920 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট আমরা আরেকটু বড় যারা দেখেন আপনার 3B0, এটা হলো 3B0 GDEL 341 হ্যাঁ লিটার। 341 লিটার, এটা 341 লিটার, এটা হলো 3B0 GDEL একটি মডেল। এই দেখেন আপনার ভিতরের অংশটা, এটা হলো উপরেরটা হলো ডিপ অংশ। আপনার ডিপে কিন্তু পকেট আছে, ডোরের ভিতরে পকেট আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন। আবার নিচে আপনার নরমালি ডিম ট্রে এইটি সব অনেক কিছু বোতল তো রাখতে পারবেন আপনি, অনেক জায়গা, অনেক চড়া, ভিতরে কিন্তু অনেক গভীর জায়গা। আচ্ছা এটাও আপনারা দেখতে পারেন। এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া? এটার প্রাইসটা রাখতেছি ভাইয়া আপনার কোম্পানির প্রাইস 36,990 টাকা, আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 29,592 টাকা। 29,592 টাকা। ওকে, এই পাশে আরো একটা পরে আমরা দেখতেছি 3D8 GDEL ইনভার্টার ফ্রিজ। আচ্ছা হ্যাঁ ইনভার্টার আপনাদের দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের ভিতরের অংশটা দেখাচ্ছি। এটা উপরেরটা হলো ডিপ অংশ, নিচেরটা হলো নরমাল অংশ। আচ্ছা উপরেরটা ডিপ, নিচেরটা নরমাল অংশ, এটাও আপনারা দেখতে পারেন যাদের যেটা পছন্দ হয়। এটা ডিসকাউন্ট প্রাইস বলেছেন হচ্ছে রাখা যাবে হচ্ছে হ্যাঁ এটা ডিসকাউন্ট প্রাইস হলো কি 31,890 টাকা। এটা কিন্তু কোম্পানির প্রাইস 39,800 টাকা, আমরা 7,960 টাকা, তার মানে 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু সাবার সাথে ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপনারা পাচ্ছেন। ওকে, আরেকটা কথা আছে ভাই, আপনার অনেকে বলে যে ভাই আসলে আমার বাসায় উঠিয়ে দিতে 5 লাখ, কিন্তু আমরা কিন্তু ভাই উপরে উঠানোর দায়িত্ব আমরা নিব না, আমরা শুধু আপনার বাসার সামনে নামাই দিয়ে আসবো। আচ্ছা সেক্ষেত্রে উপরে আপনার যখন লোক যাবে তাদের সাথে আপনারা আলোচনা করে, হ্যাঁ আলোচনা করে, কিন্তু ওরা অনেকে আছে ড্রাইভার যায় তো একলা ওটা সম্ভব হয় না, কারণ অনেক দূর দূরান্ত থেকে আপনারা নিজেরা লোক রেডি রাখবেন, কারণ আপনার নিজের উঠাই নিতে হবে, কারণ আমাদের লোক নাই। জি, কারণ দেখা যাচ্ছে একটা ফ্রিজ আসলে একা উঠানো যায় না, আপনারা উঠাই নিয়ে আর যেটা আমাদের ঢাকার ভিতরে যাচ্ছে আশেপাশে যেটা উত্তরাতে, এটা আমরা আপনার দেশে ওদের সাথে আলাপ করে ওরা উঠাই দিতে পারবে, লেবার পাঠাই দিলে ওদের সাথে আলাপ করে উঠাই। দূরে গেলে হয় কি আপনারা একটু চেষ্টা করবেন নিজেরা উঠাই নেওয়ার জন্য। আচ্ছা ওকে, এরপর আর আমরা ঢাকার ভিতরে আমাদের আশেপাশে কিন্তু আমরা ইমার্জেন্সি ডেলিভারি দিই, আর ঢাকার অন্য দূর মানে ঢাকার ভিতরে একটু দূরে যেগুলো আছে 24 ঘন্টা সময় নেই, আর ঢাকার বাইরে যেগুলো আছে এগুলো কিন্তু আমরা 48 ঘন্টা সময় নেই। আচ্ছা ওকে, এরপরে আমরা এই পাশে আরো একটা ফ্রিজ দেখছি, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ হবে, এটাও আপনারা দেখতে পারেন। আর এটার মডেলটা হচ্ছে এটা লিখে 3F5 GDX একটি মডেল। আপনার এটা দেখতে আমি এটা কোম্পানির প্রাইস আছে কিন্তু 40,190 টাকা। আমি ভিতর অংশটা আগে দেখাই, দেখেন এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ। হ্যাঁ দেখেন আপনার, হ্যাঁ 21 সিফটি একটি ফ্রিজ। আপনি দেখেন এই যেটা নরমাল অংশ, নিচেরটা নরমাল অংশ, উপরেরটা ডিপ অংশ, ভিতরে দুইটা স্ল্যাব আছে, মাঝখানে কিন্তু নরমালে কিন্তু তিনটা স্ল্যাব আছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ তারপর আপনি দেখেন ডিপ ডোরের ভিতরে পকেট আছে, দেন 4টা পকেট আছে। জি আচ্ছা এটা ডিসকাউন্ট প্রাইস কত রাখছেন ভাইয়া? এটা ডিসকাউন্ট প্রাইস রাখছি 32,152 টাকা। 32,152 টাকা। আচ্ছা ওকে, এরপরটা আমরা চলে যাই। পরে সেম আরেকটা ফ্রিজ আরেকটা কালার, এটাও কিন্তু এই 32,152 টাকা। এটাও 32,152 টাকা, জাস্ট ডিজাইনটা আলাদা। জি ডিজাইনটা আলাদা, কালারটা আলাদা। পাশে আরো একটা ফ্রিজ আমরা দেখছি, এটা 2D4, এটা কিন্তু আপনার 244 লিটার একটি ফ্রিজ। আচ্ছা এটাও কিন্তু খুবই চমৎকার দেখতে। 244 লিটার ফ্রিজ। আপনি দেখেন এটা উপরেটা হলো ডিপ অংশ আর নিচেরটা হলো নরমাল অংশ। আচ্ছা নিচেরটা হলো কিন্তু এটা নরমাল অংশ হবে, এটাও আপনারা দেখছেন খুবই চমৎকার। সেক্ষেত্রে এটার প্রাইস কত রাখছেন ভাইয়া? জি এটার প্রাইসটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 24,792 টাকা। 792,990 টাকা কিন্তু কোম্পানির প্রাইস। আচ্ছা সেক্ষেত্রে ডিসকাউন্ট দিয়ে 24,792 টাকা আপনারা পাবেন। আচ্ছা এরপরে পাশে আরেকটা আছে, এরপরে আপনি এটাও 3D8 আমরা দেখাচ্ছি আপনাকে, ইনভার্টার, এটাও 31,840 টাকা। আচ্ছা এটা কিন্তু 31,840 টাকা, পাশাপাশি দুটো কালার আছে, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এরপরে আমরা দেখবো ডাবল ডোরের ফ্রিজগুলো। ডাবল ডোরের ভিতরে ওয়ালটনে কিন্তু কয়েকটা মডেল আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। ডাবল ডোরের ভিতরে সবচেয়ে পপুলার যে মডেল সেটা দিয়ে আমরা আজকে শুরু করব। এই পাশে আপনারা দেখছেন এটা ডাবল ডোরের হচ্ছে, কিন্তু এটা মডেল নাম্বারটা কত ভাই? এটার মডেলটা হলো কি আপনার 5F3 একটি মডেল। আপনি ইনভার্টার টেকনোলজি 5 স্টার রেটিং দেখেন, 5 স্টার রেটিং, আর 100% তো কভার ওয়্যার, আর 600 এ গ্যাস, প্রত্যেকটা ফ্রিজের কিন্তু 600 এ গ্যাস। হ্যাঁ আর আপনি জানেন 600 এ গ্যাস মানে আপনার বিদ্যুৎ সাশ্রয়, পরিবেশ বান্ধব একটি গ্যাস। আচ্ছা আচ্ছা ওকে, এটা আপনারা দেখছেন ডাবল। দেখেন এই সেটটি হলো কি ডিপ অংশ, এই সেটটি হলো ডিপ অংশ। আপনার 5টা স্ল্যাব আছে, দেখেন আপনার 5 দাবি কিন্তু স্ল্যাব আছে, আপনি রাখতে পারবেন। নিচেরটা হলো কি আপনার এই দেন আপনার যে কোনো বক্স আছে, ট্রে আছে রাখার জন্য। হ্যাঁ আর ওই সেটটা হলো নরমাল শাপ, নরমাল সাইড। এটা কত লিটারের হবে ভাই এটা? হ্যাঁ এটা 563 লিটার ভাই, 563 লিটার একটি ফ্রিজ। এটা ডিসকাউন্ট প্রাইস কত রাখছেন আপনারা? এটা আপনার ডিসকাউন্ট প্রাইস রাখছি আপনার কোম্পানির প্রাইস হচ্ছে 74,690 টাকা।
আমরা ডিসকাউন্ট দিচ্ছি 14938 টাকায়। 14938 হ্যাঁ 14938 টাকায় আপনার 938 টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। তো আপনার ফ্রিজের দাম হচ্ছে 59752 টাকা। 59752 টাকা। 752 টাকা কিন্তু এই ফ্রিজটি পেয়েছেন, আবার সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি। হোম ডেলিভারি। আচ্ছা, এরপরে ডাবল ডোর আর কি আছে আপনাদের কাছে? হ্যাঁ ডাবল ডোর ভিতরে কিন্তু আমাদের কিন্তু অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই একটা আনকমন একটি মডেল, নতুন, একদম নতুন। হ্যাঁ আপনি এই ফ্রিজটি দেখতে পারেন, আপনার এটার 6A9 একটি জিডি এসডি ডিডি। আচ্ছা, এটা কিন্তু আপনি ডিডি ডাবল ডোর। হ্যাঁ ডাবল ডোর। এটা কিন্তু আপনি যে এই জায়গায় টাচ সিস্টেম আছে, ডিসপ্লে সিস্টেম আছে। আচ্ছা, এখানে আবার টাচ সিস্টেম, ডিসপ্লে সিস্টেমের ব্যবস্থা আছে, এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, ভেতরটা একটু আপনি কিন্তু ভিতরে টেম্পারেচারগুলো সবকিছু ঠিক করতে পারেন, বাইরে থেকে আর কত টেম্পারেচার চলতেছে আপনি কিন্তু সব বাইরে থেকে দেখতে পারবেন। এই দেখেন ফ্রিজটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা ডিপ অংশ। আপনি দেখেন ডিপ অংশ, এই যে পকেটগুলো দেখেন, আর এটা হলো নরমাল অংশ। আচ্ছা, এইটা হচ্ছে নরমাল অংশ। হ্যাঁ এটা নরমাল অংশ। হ্যাঁ এই দেখেন আপনার লাইট সিস্টেম আছে, এই যে এটা এলইডি লাইট দেওয়া আছে, যে এলইডি লাইট দেওয়া আছে, ঠিক আছে, আমরা অনেক সুন্দর। আচ্ছা ওকে, এটা দেখতে পারেন। এটা কত লিটারের হবে ভাই? এটা আমরা একটু দেখাই। এটা হচ্ছে কিন্তু এটা হইলে কি আপনার 619 লিটার। 619 লিটার। এটার মডেল হলো 6A9। আচ্ছা হ্যাঁ 6A9 মডেল। প্রাইস কত রাখছেন এটা? এটার কোম্পানির প্রাইস হলো 95500 টাকা, কিন্তু আমরা কিন্তু 95500 টাকা নিচ্ছি না। আপনি কিন্তু এই ফ্রিজের যে ডিসকাউন্ট পাচ্ছেন, এই ফ্রিজের টাকা দিয়ে কিন্তু আরেকটা ফ্রিজ কিনতে পারবেন। আরেকটা ফ্রিজ কিনতে পারবেন। আমরা কিন্তু 19100 টাকা ডিসকাউন্ট রেখে কিন্তু আপনার ফ্রিজটা দিচ্ছি মাত্র 76400 টাকা। 76400 টাকা। সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি। সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি। আর এটার কাছাকাছি আরো একটা মডেল আছে। হ্যাঁ আমরা কিন্তু এই যে এটা তো অনেকেই জানেন, অনেকেই দেখছেন, আপনার 5F3 GDEL ডিডি ইনভার্টার। এটা কিন্তু ইনভার্টারের একটি ফ্রিজ, আপনার 5 স্টার এনার্জি রেটিং আর 600A গ্যাস। আর আপনার এই ফ্রিজ এই জায়গায় লেখা আছে 100% কভার কন্ডিশনার ব্যবহৃত হয়েছে। আবার এই জায়গায় লেখা আছে এই ফ্রিজটিতে 100% কভার কন্ডিশনার ব্যবহৃত হয়েছে, হয়নি প্রমাণিত করতে হলে 1 লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা আচ্ছা ওকে। তো প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লেখা আছে। আচ্ছা ওকে, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। আর আপনারা জানেন বর্তমানে ফ্রিজে কিন্তু বাংলাদেশে 1 নম্বর একটি ব্র্যান্ড ফ্রিজের ভিতরে। আপনি দেখেন, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই জায়গায় পুরো লেখা আছে নাম্বার 1 রেফ্রিজারেটর ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা ওকে। তো এটাও আপনারা দেখতে পারেন, যাদের যেটা পছন্দ হয়। তো সারা বাংলাদেশে এই সেটটা কিন্তু ডিপ অংশ। আর এটা কিন্তু আপনার পকেটগুলো দেখেন, 1 2 3 4 5টা ডয়ার পকেট আছে। হ্যাঁ তাক আছে। এটা আপনারা দেখতে পারেন। এটার ডিসকাউন্ট প্রাইস কত রাখছেন ভাইয়া? হ্যাঁ এটার ডিসকাউন্ট, আর এটা হলো নরমাল সাইডটা। আচ্ছা, এটা কিন্তু আপনার 5F3 একটি মডেল। এটাও কিন্তু আপনার এই যে ডিসপ্লে সিস্টেম আছে, ডিসপ্লে সিস্টেম 563 লিটার। হ্যাঁ 563 লিটার টাচ সিস্টেম আছে। এটা কিন্তু আপনার 79190 টাকা কোম্পানি প্রাইস। হ্যাঁ কোম্পানি প্রাইস 79190 টাকা। আমরা কিন্তু 79190 টাকা রাখতেছি, আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি বিশাল আকারে। তো আমরা 15838 টাকা ডিসকাউন্ট দিয়ে 63352 টাকা এই ইনভার্টার ফ্রিজগুলো এটা আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু ডাবল ডোর, কিন্তু সবগুলো কিন্তু নন ফ্রস্ট। আচ্ছা নন ফ্রস্ট, জি এগুলো কিন্তু নো ফ্রস্ট হবে, মানে বরফ জমবে না। হ্যাঁ না। আচ্ছা, তো এগুলো নো ফ্রস্টের হবে। এগুলো আপনারা চাইলে দেখতে পারেন। এটার ডিসকাউন্ট প্রাইস 63352 টাকা। 63352 টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারেন। আসলে সবগুলো ফ্রিজ দেখানো সম্ভব হয় না। আমাদের ওয়ালটনের কিন্তু অনেকগুলো মডেল, আর এক মডেলে কিন্তু 4-5টা করে ডিজাইন, কালার, অনেক কিছু আছে। তো আমাদের সবগুলো সম্ভব হয় না, তারপরেও আমরা যতটুকু সম্ভব আপনাকে দেখাচ্ছি। আমাদের কিন্তু প্রায় 100-এর উপরে ডিসপ্লে, 100 ফ্রিজের উপরে আমাদের ইলেকট্রনিক্স বাজারে ডিসপ্লে আছে। তো আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিচ্ছি এবং দাম বলে দিচ্ছি। আরো কিছু দেখাই দিই আমরা। এটা দেখেন 1B6 GDH এটি মডেল। GDH এটা কিন্তু আপনার কোম্পানির প্রাইস হলে গিয়া 22890 টাকা। আমরা কিন্তু ডিসকাউন্ট রাখছি মাত্র 18312 টাকা। 18312 টাকা ওকে। এরপর একটা আমরা শুধু এখন জাস্ট প্রাইস গুলো বলে যাই। হ্যাঁ এটা হলে গিয়া আপনার 2A3 GDL এটি মডেল। হ্যাঁ এটা হলে গিয়া 213 লিটার। এটা কিন্তু 22712 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি। আচ্ছা হ্যাঁ কোম্পানির প্রাইস 28390 টাকা, আমরা 22712 টাকা দিচ্ছি। আচ্ছা আচ্ছা ওকে। এটা আপনারা পরে আরেকটি মডেল দেখতেছেন আপনার 2S2 GDN একটি মডেল। 2S2 GDN মডেল এই আপনাদের দেখাই আমি। এটা হলো গিয়া উপরেটা হলো ডিপ অংশ আর নিচেটা হলো নরমাল অংশ। দেখেন আপনার এই যে ডোরের ভিতরে কিন্তু পকেটগুলো অনেক সুন্দর করছে। দেখেন ডিজাইনটা অনেক ইউনিক একটা ডিজাইন, ইউনিক। এটা দেখতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস হলো কি আপনার 27272 টাকা। কোম্পানি প্রাইস 34090 টাকা। আচ্ছা 27272 টাকায় ডিসকাউন্ট প্রাইস আপনারা পাবেন। এরপরে আরো একটা দেখাচ্ছি, এটাও 2B83 যেহেতু আমরা 2B3 একটা দেখাইছি, এটা হলো SS মডেল। এটা হলো GDX মডেল আমরা দেখাচ্ছি। এই দেখেন এটা লাগে ডিপ অংশ, উপরেটা ডিপ অংশ কিন্তু লাইট আছে, ডিপে লাইট আছে, নরমালও লাইট থাকবে। এটা হ্যাঁ এই লাইট আছে আর নরমাল লাইট আছে। দেখেন আপনি 50-50 পুরো ডিপ কিন্তু নরমাল চেয়ে বড়।
আচ্ছা, ডিপ কিন্তু নরমালের চেয়ে বড়, অনেক বড়। হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস কত রাখছেন ভাই? এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 23752 টাকা। 23752 টাকা। কোম্পানি প্রাইস কিন্তু 29690 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা আরো একটা দেখাচ্ছি, এটাও সেম প্রাইসেরই। এটাও কিন্তু সেম প্রাইসের। আমরা এই যে তিনটা কালার দেখাচ্ছি, একই সেম কালারের, মানে কালারটা ডিজাইনটা আলাদা। 23752 টাকা, জাস্ট কালার আলাদা। হ্যাঁ, জি জি। আচ্ছা, ওকে। এই পাশে আমরা দেখাচ্ছি 1F3 একটি মডেল, 1F3 মডেল আর 25790 টাকা কোম্পানি প্রাইস। আমরা কিন্তু ডিসকাউন্ট রাখছি, দেখেন আপনি দেখাচ্ছি, আগে প্রোডাক্টটা দেখাই। আচ্ছা, এই দেখেন, এটা লিখে ডিপ অংশ আর নিচেটা নরমাল অংশ, আপনার পুরো 50-50 এটি ফ্রিজ। ওকে। আর এটার পাশাপাশি এটাও কিন্তু সেম ফ্রিজ, জাস্ট কালার আলাদা। 20632 টাকা ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, 20632 টাকা। এই দুটো কিন্তু সেম প্রাইস। ওকে। আচ্ছা, লাস্ট আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 2B0 GDL। এর ভিতরে কিন্তু কালার আছে আমাদের কাছে, 2-3টা কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। অনেকে চায় যে ভাই আমার ডিপ একটু ছোট দরকার, নরমাল এটা বড় দরকার, তাদের জন্য খুবই হেল্পফুল এই যে এই মডেলটা। দেখেন আপনি, এই যে এটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। ওকে। তো এটা দেখছেন, এটার প্রাইসটা রাখছেন হচ্ছে, এটা হলো আপনার 220 লিটার একটি ফ্রিজ, 220 লিটার। তো এটার কোম্পানি প্রাইস 29290 টাকা, আমরা কিন্তু 23432 টাকা দিয়ে 23432। ভাই এত ফ্রিজ মানে দেখাতে দেখাতে সকাল সন্ধ্যা হয়ে যাবে, তাও শেষ হবে না। তো সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা ভাই বলে দিবেন। হ্যাঁ, আমাদের ঠিকানা হলো উত্তরা আজমপুর, চালাবন, চৈতি গার্মেন্টস, একদম ঠিক উল্টা পাশে আমাদের ইলেকট্রনিক্স বাজার। আমাদের শোরুমের সামনে দিয়ে কিন্তু চৈতি গার্মেন্টস যাইতে হয়। আচ্ছা আচ্ছা। তো সপ্তাহে কি 7 দিনই খোলা থাকে? আমাদের সপ্তাহে 7 দিনই খোলা আছে ইনশাআল্লাহ। সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত আছে। 11টা পর্যন্ত খোলা থাকে। আপনারা সরাসরি আসবেন, এসে দেখে সারা বাংলাদেশ থেকে চাইলে ওয়ালটনের এই ফ্রিজগুলো আপনারা ঘরে বসে থেকে কালেক্ট করতে পারেন। ইলেকট্রনিক্স বাজারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও প্রবাস ভাইদেরকে জানাই হাজার সালাম। তো বাইরে আমাদের সাথে ইনশাল্লাহ আছেন আর জানেন, ইলেকট্রনিক্স বাজারের সম্বন্ধে কিন্তু অনেকেই জানেন, অনেকেই চিনেন যে ইলেকট্রনিক্স বাজার একটা ব্র্যান্ড শপ। তো ইলেকট্রনিক্স বাজারে কিন্তু আপনার কোনো মাল নিয়ে আপনারা প্রতারণার শিকার হন না, আসলে আশা করি আর হবেন না, এরকম হবেন না। তো আপনারা ইলেকট্রনিক্স বাজার থেকে নির্ভয়ে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন, আপনার কোনো সমস্যা নাই। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ফ্রি হোম ডেলিভারি পৌঁছে দিব আপনাদের বাসায়। তো প্রবাসী ভাইদের জন্য কিন্তু সুখবর, আপনার কিন্তু 1 পয়সা লাগতেছে না, আমরা ফ্রি হোম ডেলিভারিতে আপনার বাসায় পৌঁছে দিব। অনেক আছে যে ভাই আমার বাবা বৃদ্ধ, মা বৃদ্ধ, আমরা কিন্তু যায় কোনো জায়গায় টানতে পারবো না, আমরা কিন্তু আর কোনো আনা লাগবে না, আপনার বাসা যা পৌঁছে দিয়ে আসবো আমরা আপনার ফ্রিজটি। তো ইলেকট্রনিক্স বাজারে কিন্তু ওয়ালটন ফ্রিজের হিউজ কালেকশন আছে, আপনারা যদি দেখেন মানে অ্যাট এ টাইম। তো এই পাশে কিন্তু হিউজ পরিমাণ ফ্রিজ আছে, এ পাশেও কিন্তু ফ্রিজ আছে, এই পাশে কিন্তু স্টকে কিন্তু অনেক ফ্রিজ আছে। তো যারা আসলে রিজনেবল প্রাইসে ফ্রিজ নিতে চান, আপনারা তাদের কালেকশনগুলো দেখেন, কি পরিমাণ কালেকশন রয়েছে। সকল মডেলেই কিন্তু আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে তাদের কাছ থেকে এই ফ্রিজগুলো নিতে পারেন।